হ্যালো, হু ইজ দিস? আমাকে ফোন করলে না কেন? খুশি? ইয়া, আরে তোমার নাম্বারটা মুছে গেছিল। অল থ্যাঙ্কস টু রাহুল। বাই দ্য ওয়ে, তুমি তুমি আমার নাম্বারটা পেলে কি করে? আই হ্যাভ মাই ওয়েজ। ওকে, এনিওয়ে, বাড়ি পৌঁছে গেছো? হুম, ওকে বাই। ওকে, আই লাভ ইউ টু। হোয়াট? আমি তো বাই বলেছি। আমি তো অন্য কিছু শুনলাম। স্টুপিড। লাভ ইউ, বাই। Actually, I was born in London. Dad was a professor at St. Morris. ওখানেই মায়ের সঙ্গে দেখা হয় and they fell in love. শুনছো? আমার আইটি ফাইলগুলো কোথায় গেল? আমি দেখিনি তো। আমার পেপারসগুলো খুব আর্জেন্ট। কোথায় গেল? কি? আমি তো ওগুলো ড্রয়ারে রেখেছি। তো পাচ্ছি না তো কোথাও। ঈশান, ঈশান, see this. I got my UK visa. Oh wow. Hey, congratulations. তুমি রাহুলকে খুব মিস করছো না? খুশি, দেখি এই কেন? আমার জন্য তুমি গাড়িতে বসো, আমি চালাচ্ছি। কন্ট্রোল ইওর অ্যাঙ্গার ঈশান, রাগটা একটু কমাও প্লিজ। ইউ শুড নট বি সো ইম্পালসিভ। ছোট ছোট জিনিসে তুমি এত রিয়্যাক্ট করো, আমার একদম ভালো লাগে না। আমারও একদম ভালো লাগে না। কি? এই যে, তুমি এখনো আমাকে আই লাভ ইউ বলোনি। আই ডোন্ট লাইক ইট ইদার। যখন একটা ছেলে প্রপোজ করে আর মেয়েটা বলে যে ও ভেবে বলবে, তখন ভেবে নাও যে ও অলরেডি ডিসাইড করে ফেলেছে হ্যাঁ বলবে, কিন্তু আমরা বলি না। কেন? তোমার যেমন আই লাভ ইউ শোনার মধ্যে একটা কিক আছে, ঠিক তেমন আই লাভ ইউ অ্যাকসেপ্ট না করাতে আমারও একটা কিক আছে। যখন একটা ছেলে একটা মেয়ের পেছনে ঘোরে, তখন ওর ইগোটা কতটা স্যাটিসফাই হয় তুমি জানো? অল গার্লস লাভ ইট ওয়েন দ্য গাই ইজ চেজিং হার, ইটস আ গার্ল থিং, ইউ ওয়ান্ট আন্ডারস্ট্যান্ড। তার মানে তোমরা চাও যে আমরা সারা জীবন তোমাদের পেছনে ঘুরি? ডাউট আছে? এ খুশি, আজ তোমাকে বলতেই হবে। যদি তুমি এক মিনিট আমার হাতটা এভাবে ধরে রাখতে পারো, তাহলে তুমি যেটা শুনতে চাও আমি সেটা বলে দেব। ঈশান, আই ওয়াজ জাস্ট কিডিং। ঈশান, আমার হাতটা ছাড়ো। ঈশান, হাতটা ছাড়ো, প্রবলেম হয়ে যাবে। হাতটা ছাড়ো ঈশান। ঈশান, আই ওয়াজ জাস্ট কিডিং, প্লিজ ঈশান, হাতটা ছাড়ো। ঈশান, ছেড়ে দাও, প্রবলেম হয়ে যাবে। ঈশান, হাতটা ছাড়ো প্লিজ। কিরে, কি হচ্ছে? দাদাগিরি দেখাচ্ছিস? থ্রি টু ওয়ান, এবার বলো। আমি বলেছিলাম বলবো, এক্ষুনি বলবো বলিনি? আর কতদিন ঘোরাবে? What?
আরে সেদিন যদি আর 5 সেকেন্ড আমার কলারটা ধরে রাখতে পারতিস তাহলে আজ আর এই দিন দেখতে হতো না। তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এ শোনা ছুড়ে নিতে ছেড়া ছেড়া ব্যথাগুলো।